আমরা হামামের ভেতর প্রবেশ করতে যাচ্ছি। সেই অ্যাডভেঞ্চার অঞ্চলটা আমাদের আশরাফুল ভাই যাইতাছে, খালি নাম লইছে, এক হাতে মোবাইল এক হাতে বাঁশ বাঁশ। সেই যে এরকম পিছলা রাস্তা, এগুলোতে যুগ আছে, প্রচুর পরিমাণে যুগ। এই যে ব্লগ চলছে, সুন্দর সেই ব্লগ। আপনারা প্রকৃতি উপভোগ করেন। আমরা 9 জনের একটি টিম, প্রতিভা কোচিং সেন্টার থেকে। এই যে এগুলোতে যুগ, খুবই সাবধানে সাবধানে দেখা হচ্ছে সামনে। এই যে এরকম অনেক রাস্তা আছে, যে আমরা স্যারও বিয়া করতো, আমরা বউ খুঁজতাম আইছি ঘন জঙ্গল। স্যারের বউ পাইলে তো আমরা বিয়াটা আইলিমু। কথা বউ, সমস্যা নাই, অ্যাডভেঞ্চার। এই তো সবাই পিছনে পড়ে রয়েছে, আমরা আইছি। এই তো শাবিন বন্ধু, ভিডিও করো। আমরা ভিডিও চালিয়ে যাচ্ছি, সামনে এগিয়ে যাচ্ছি, ভয় ডরকে জিতে নিব আমরা। এই তো শুধু যুগ। আজকের দিনটা অনেক রুদ্রোজ্জ্বল, যদি বৃষ্টি হতো তাহলে আর আসাই সম্ভব হতো না। এই তো পাহাড় কেটে রাস্তা বানানো হয়েছে এখানে। এই তো এখানে বসি কিছুক্ষণ, তারা আসুক। চলো আর যাই। আমাদের মাননীয় স্যার জুয়েল স্যার আগে হেঁটে যাচ্ছেন, হাতে একটি বাঁশ, পিছে এডেলাকের ব্যাগ, হাতে ঘড়ি, সুন্দর মুখ, বউ খুঁজতে যাচ্ছেন। এই যে সামনে এই গভীর রাস্তা। হ্যাঁ কিটা পয়েন্ট, এই গভীর অরণ্যে ভরা জায়গাটা। গানুন ধরো রে। আছে ফান্ডা, আছে ফান্ডা কই? কিন্তু তো মানুষের সমাগম বেশি না। আহা কি সুন্দর একটি গাছ। যদি স্যার কেউ মানে পরে যদি কেউ, এই যে এখানে যুগের দেখা পেয়ে গেছি আমরা, হামামের শ্রেষ্ঠ বিশেষ্য যুগ। না বিশেষ না, এটা হচ্ছে আমাদের অতিথি বিরল প্রজাতির যুগ। আমরা কিভাবে এই যুগের মধ্যে টিকে থাকতে হবে, আপনি এখন আমাদের জুয়েল স্যার শিখাবেন কিভাবে যুগ মারতে হয়। এটা লবণ ছাড়া চিবিয়ে খেতে হবে। আচ্ছা স্যার, আমরা দেখতে চাই প্র্যাকটিক্যালি। ওই যুগ মিয়া, মিশু তোমার যুগ আইও খাইলাও। আয়ো আরে বাসে আসলে সিরিয়াসলি চেক ইট। এই যে সেই যুগ। আর যুগ মিয়া, যুগ মার কুচ্চা মার। হারিয়ানা জঙ্গল। চলো চলো সবাই। না না তুই পিছে থাক, একজন স্যার থাক, স্যারের সাথে। পথ মাত্র শুরু হলো, মাত্র 15 মিনিট, আরো আছে প্রায় 2 ঘন্টার রাস্তা। এই সব রাস্তা দিয়ে যেতে হয়। এ বা সামনে রে বইরে বইরা দিবা। তো লইন রাজনীতি আসল করে আসবল রাজনীতি সংজ্ঞা দে। তাকেই বলে রাজনীতি। পাহাড়ের মতো নেতা, মরুভূমির মতো ওঠা। আসি রে বুলা ভাই, আও সবাই আয়ো। নেটওয়ার্কের ভিতরে আইছি আমরা, কিন্তু কেমন আছো বাচ্চারা? যুগের ভিতরে আমরা। কেমন আছো বাচ্চারা? বাচ্চারা আছে, বলো ভাবি কেমন আছে? ভাবি কেমন আছে? ভাবি এই তো আছে। এই তো মাত্র 5 কিলো, বেশি না। আমার চিল্লা মাত্র বেশি না, শুনছেন তো 5 কিলো।
বহুত রাস্তা। কি করছো অরুপ? ব্লগিং ব্লগিং বইয়ের লিগা। সত্যি নাকি? হ জুয়েল স্যারের বিয়া করাই দিব এবার। ইংলিশ ইংলিশ পাকিস্তানি লিটনের পাট্টা। এই অরুপ, হ্যাঁ রাস্তাটা অনেক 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 হার্ড। ওইরো ওইরো না রে ফুলা ফাইন। ফেসবুকে যে ওটা ভিডিও ভাইরাল একটা দিব্য রাশি ভাইরাল। দিব্য তুই বাসের সিবাত কিটা করছ রে? তুই সিবা তুই রাখবে রে। ওর রূপের মোবাইলে যেটা সব এইচডি ভিডিও বেটা কিটা ভাবছ? খালি টোর টোর আর কিচ্ছু না। বাচ্চারা ঘুমিয়ে গেছে। বাচ্চারা নিতে পড়তেছে। আয় কিটা আও আও ব্লগিং তো তুই আসছিস বেটা। বাচ্চারা কেমন আছো তোমরা? বাচ্চারা ঘুমিয়ে পড়ছে, এখন তুমিও ঘুমিয়ে পড়ো। বহুত কঠিন রাস্তা। সত্যি কথা ভাই, শ্রীমঙ্গলের ভিতরে যে এরকম একটা বন আছে কেউ কইতো না নাইলে। হামাম একটা ওই চলে নেটওয়ার্কের বাইরে বেটা। এই যে বাস পড়ে গেছিল, শাফিন ভাইয়ের ভিডিও তুলছে। চলো আমরা জয় বাংলা কি তৈ বা কইতাম, মুরগি চুর গরু চুর সব একখানা। হাঁটতে হাঁটতে প্রচুর ক্লান্তি, অনেক কষ্ট, বহুদূর যাচ্ছে আমরা হাম হাম জলপ্রপাত দেখতে। অ্যাডভেঞ্চারটা অনেক মজারই, বাট অনেক দুর্গম রাস্তা দিয়ে পার হতে হয়। এই যে রাস্তা, এই দুর্গম রাস্তাতে বাসই একমাত্র সম্বল। হাম হাম টোর, এই খাদে যদি কেউ পড়ে তাহলে বেঁচে আসার সম্ভাবনা অনেক অনেক কম, কারণ নিচে অনেক বাঁশের গুড়ি, এগুলো অনেক চুক্কা হয়ে রয়েছে। যে বাঁশ কাটা, এগুলোতে পড়লে হাত পা ছিলে একেবারে শরীরের ভেতরে ঢুকতে পারে। ঝুক টুক আসতেছি, যাও। ওকে আমরা বন জঙ্গল এর মাঝখান দিয়ে আসছি। এখন আমাদেরকে এখানে 3 দিন সার্ভাইভ করতে হবে। আমরা ঝুঁক পোকা সাপ ব্যাং সব খেয়ে বেঁচে থাকবো, এবং তারপর প্রধানমন্ত্রীর কাছ থেকে 5,000 টাকা না, সরি 5 কোটি টাকার সম্পদ লইম। আমরা এখন দেখবো সামনে কি আছে, শাক ব্যাগ ব্যাং ঝুঁক কি পাওয়া যায় খাবার জন্য। আমরা এখন খাবারের সন্ধান করতেছি। এখানে ঝুঁকের প্রকোপ অনেক, এবং সেই দুর্গম রাস্তা দিয়ে আমরা হেঁটে চলেছি। সামনেও অনেক ভয়ের রাস্তা, বাট সবচেয়ে আকর্ষণীয় যে মূল স্পটটা জলপ্রপাত হাম হাম, এটা অনেক সুন্দর। এটার উদ্দেশ্যেই আমরা যাচ্ছি। এই তো এগুলোর মধ্যে ঝুঁক থাকে, ঝুঁক যাতে আমাদেরকে না ধরে সেজন্য আমরা হেক্সিসল সাথে নিয়ে এসেছি। ফার্স্ট এড কিট, নাপা এক্সট্রা সব কিছু হয়ে আছে, লবণ টবণ।
হয় স্যার, কেমন লাগবে না এলে চলতো না। এই তো এই পথ দেখেন, আর কত ভিতরে কত নিচে স্যার, সামনে কিন্তু আরো ডেঞ্জারাস। আস্তে আস্তে রে, সামনে আমাদের খলিফা আসছে। খলিফা ভিডিও করতেছে রে রাইলা ড্যানিয়েল। আমরা এখন খলিফার সন্ধানে বের হচ্ছি। স্যার, স্যারের জন্য একটি বউ দেখছেন। এই দেখো রে, জায়গাটা কত গভীর। এই যে বহুত গভীর রাস্তা, মোবাইলটা ভালো দিলে ইচ্ছা করতেছে, তুললে নিলাম। ড্রোন আনলে স্যার অনেক সুন্দরই তো, সে অস্থির দুর্গম রাস্তা দিয়ে যাচ্ছি আমরা। আসি বন্ধুরা, তুলো তুলো তুলো। এই দেখো গাদা তুলবে, গাদা তুল। এমনি রাস না, গাদা তুল উঠে। এখন আরো ডেঞ্জারাস রাস্তা, এই সামনে এত বড় একটা খাদ, এই খাদ নাই মানে মা খাওয়া লাগবো। অনেক ডেঞ্জারাস রাস্তাটা, বাস ছাড়া চলাই যায় না, অনেক দুর্গম পথ, পড়লে শেষ, হাত পাও ভাঙ্গা নিশ্চিত। তারপর আমরা অতি উৎসাহের সাথে চলে এসেছি। মোবাইলটা পড়ে গেছিল বলে একটু অ্যাক্সিডেন্ট হয়ে, আরও বহুত পথ দূর। স্যার, এই তো আরো দুর্গম রাস্তা, সামনেই পানির পথ। ওপস, ভিডিওটা অনেক কষ্ট করে করতেছি, পড়লে শেষ। আশা বল ভাই আইস না, ওয়েট। এই তো এই সব রাস্তা দিয়ে যেতে হচ্ছে, বহুত কষ্ট। আশা বল আসো, বাস এসএসসি বাইচ বেশ। অবশেষে পানির স্বর্গ পাইলাম মোটামুটি। এই তো আমরা এত দুর্গম পথ হেঁটে আসছি, এখানে বহুত কষ্ট, পানি সেই স্রোত, আহা ঠান্ডা পানি, খুবই অস্থির, অনেক অ্যাডভেঞ্চার জায়গাটা। শুধু পাথর, এটা পাথর না নি মামু, নাকি এটা কাছের? স্যার পাথর, বাহ, সবই পাথর রে, খালি নাম লুইছে। ও ভাই জোস, জায়গাটা সত্যি অনেক জোস। আরে ঠিক ছিল না, সামনে নাও, এই সামনে আরে জোস রাস্তা আর রাস্তা। এটা খুবই উচিত ছিল, এটা বড় শিখাইছে। হাই, নট অনলি বাট অলসো, বাট জায়গাটা অনেক সুন্দর। স্যার ওয়াটারফল, স্যার মিনি ওয়াটারফল।
কম্পিউটারে বেটা ফোন দিছ নি রে চল চল আমার টাওয়ারটা কই এই তো ছোট্ট এই তো বন্ধুরা এই অস্থির রাস্তাটা ভিডিও ওয়াটারফল এটা হলো আমাদের মিনি জলপ্রপাত যেটা আমরা এই রাস্তা আইতে পাই অনেক সুন্দর রাস্তাটা এই ছেলেরা এই মেয়েরা ফুল তুলিতে যায় ফুলের মালা গলায় দিয়ে তুষির বাড়ি যায় চলো চলো যাই পালের বাড়িতে যাই জয় বাংলা জয় বঙ্গবন্ধু কানা কুনা গুয়ে এ এ পড়ে গেছে ক্যামেরা রেকর্ড হয় নাই ইস ইস হেই অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড নিচি দাদা সাবিন সাবিন নিচি দাদা পড়বে নাইলে আবার এই তো আমরা যাচ্ছি হেঁটে বহুত বলো পাইব তোমারে আখিতে আখি আখিতে ও আমি আছি হোয়াট এ সাউন্ড ক্রিয়েট করছো বন্ধু দিব দিব শিবাগু দিস না রে আহা কি করিলে বলো পাইব তোমাকে আখিতে আখি আখি না ভালো লাগছে প্রথমে একটু ক্লান্তি লাগছে ভাই ভাই সত্যি কথা সিরিয়াসলি এই সাঁতার লাগে না ধরে মোবারক মোবারক খানা ওই সামনে আমি কি সাঁতার দিয়েছি দাঁড়াও রে ফুলা ভাই আমি আইতাছি ইয়া ফিরে পাবছো তোমার বক্তিয়া আরে যাইতো না বাহুবলীর মাঝে এ পুরো দে অবশেষে আমরা পৌঁছে গেছি হামাম জলপ্রপাতে এখন আমরা এখানে স্নান টান করবো অনেক কিছু করবো হামামে স্নান করে নিলাম এই যে আমাদের জুয়েল স্যার এই যে সাবিন ব্রদা এই যে জলপ্রপাত নায়গ্রা না স্যার এটা হামাম জোস mau item nih banit muen lu চলে মো আইছে আইছে আস্তে পানির দিকে অগ্রসর হচ্ছে আমি পড়লে শেষ পাথর চলে যাচ্ছি সেই পাথরের কিনারায় জোস সেই সেই কি একটা ফিলিং অবশ্যই ব্লকটা কিন্তু সেই চলতেছে এই যে ঠান্ডা মামা যাও ওয়েট ওয়েট এই যে মামা আইছি চলো তো পারবে কুইট চালাও তোমার ব্লগে আছি আমরা এই যে চলে আসো মোবারক চাচ্ছু এই যে আসলে বিস্তারে আমরা হামাম থেকে রওনা দিয়ে দিছি এতক্ষণ ভিডিও করতে পারি নাই কারণ অনেক রিস্কি প্লেস আসতো প্লাস অনেক পানি অনেকবার পিছলা খাওয়ার সম্ভাবনাও ছিল এখন আমরা ওই জায়গা থেকে রওনা দিয়ে দিছি রাস্তায় আছি পথে সবাই দেখে যাবেন কিভাবে কত কষ্ট এই দুর্গম পথ পাড়ি দিয়ে যেতে হয় হাম জলপ্রপাতে এই জলপ্রপাতে শুধু এই বাঁশই সম্বল আর কিছু নেই হ্যাঁ ভিডিও হচ্ছে সে একটা জিনিস
ক্যামেরাটা ব্লার হয়ে গেছে, আর সব ঠিক আছে। জোস জোস একটা ফিলিং আছে সিরিয়াসলি। হামাম ইজ দ্য বেস্ট প্লেস। জোস জোস অস্থির একটা প্লেস, অস্থির একটা প্লেস এটা। সেই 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 গভীরতাটা অনেক। বিদায় হাম হাম, চলে যাচ্ছি এই যে মুবারক চাচ্চুর সাথে। অবস্থা খুবই দুর্গম, পাহাড়ি রাস্তা। নিমু নিমু, এই যে সূর্যের দেখা পেলাম এতক্ষণ পরে। চলে যাচ্ছি এখন, আমরা রওনা দিয়েছি কলাবনের উদ্দেশ্যে। সেখানে গিয়ে বাকি ক্লিপটি দেখাবো। ততক্ষণ পর্যন্ত সাথেই থাকুন।